হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাজমুল ইসলাম বুলবুল, অ্যাপেল ল্যাব বিডি পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের কাছে একটা ল্যাপটপ আসছে 1278 প্রবলেম হচ্ছে নো পাওয়ার। যে পাওয়ার দিচ্ছি, এই যে এখানে দেখেন, এই যে এখানে এই যে ভোল্ট, আমি যে লাইন দিচ্ছি লোড নিয়ে না, দিলাম এই 0.15 থাকে, কোনো চালু হয় না। কিন্তু ভোল্টেজ আছে, কিন্তু চালু লোড নিচ্ছে না। যেমন এখানে এই যে ভোল্টেজ নাই, এখানে 16 ভোল্ট আছে, ইনপুট ভোল্ট সাপ্লাই আছে, ইনপুট সাপ্লাই আছে, কিন্তু এখানে ভোল্ট তৈরি হচ্ছে না আর কি। যেমন এখানে থাকার কথা 3.42 নাই, এখানে থাকার কথা 12 ভোল্ট নাই। তো এটা দেখবো কী কারণে সমস্যা, এটা চেক করতেছে আর কি। প্রথমে ইনপুট সাপ্লাই দেওয়ার পরে এখানে 2টা ভোল্ট তৈরি হবে। একটা হচ্ছে হলো 12 ভোল্টেজ, 12.5 ভোল্ট। একটা হচ্ছে এসএমসি সাপ্লাই 3.42, যে 3.42 এই ভোল্টেজ নাই, 0.25, তার মানে এখানে ভোল্ট তৈরি হচ্ছে না। এই ভোল্টেজটা এসএমসি সিস্টেম ম্যানেজমেন্ট কন্ট্রোলারে সাপ্লাই যাবে, এই সাপ্লাই না যাওয়া পর্যন্ত মেশিন চালু হবে না। আর এটা হচ্ছে চার্জিং আইসি, ব্যাটারি চার্জিং আইসি। তো আমরা চেক করি যে কী কারণে হচ্ছে না। আগে দেখবো শর্ট আছে, শর্ট নাই। শর্ট নাই, শর্ট দেখাচ্ছে আর কি। রেফারেন্সটা খারাপ পাওয়া গেছে। এটা 3.42 ভোল্টেজ সাপ্লাই তৈরি করে। তো আমাদের কাছে এই বক্সটা করি, এই বক্স থেকে এখান থেকে একটা পার্স আমরা লাগাবো আর কি। এই যে এটা 3.42 ভোল্টেজ তৈরি করে। এই কোনো 1 নম্বর পিন, এই যেটা আমরা খারাপ, এই যেটা সাপ্লাই আইসি আর কি, মানে সিস্টেম সাপ্লাই আইসি। তো এই সেটা আমরা লাগাবো আর কি। হ্যাঁ, লাগানোর পরে ভোল্ট তৈরি হয় দেখতে পারবি। এই যে এই কোনো 1 নম্বর পিন, হ্যাঁ, এই কোনো 1 নম্বর পিন, এই কোনো 1 নম্বর পিন, ওই পিন দেখছেন 1 নম্বর। হ্যাঁ, এখন এটা আমরা লাগাচ্ছি। এই যে চালু হয়ে গেছে। হ্যাঁ, আমরা ভোল্টগুলো দেখাই, চালু হয়ে গেছে। এই যে 12.5 ভোল্ট। আপনারা প্রথমে 12.5 ভোল্ট তৈরি হবে ভোল্ট। এটা হচ্ছে 3.52 বা 42 ভোল্টেজ। আমার মেশিন চালু হওয়া মানে এখন ভোল্ট চালু হয়ে গেছে আর কি। একটা আইসির কারণে এই অবস্থা আর কি। ঠিক আছে, আগে ভোল্ট তৈরি হতো না। 12.5। তবে ম্যাকবুকের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা ডেসক্রিপশন দেওয়া আছে সুন্দর করে। আর আপনারা বেল বাটন ক্লিক করে দেবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।